আমার বডি প্রায় ঋত্বিক রোশনের মতো, কোনো এদিক ওদিক হবে না, পুরো সেম টু সেম। সবাই দেখে বলবে ঋত্বিক রোশন আমার দাদা। মানে দুর্গাপুজোর সময় হয়ে যাবে বডি ঋত্বিক রোশনের মতো। সালা ছোটবেলায় ভাবতাম কাঞ্চনের বডি আর আমার বডি পুরো সেম টু সেম। তারপর ভাবলাম কাঞ্চনের বডি তো কি হয়েছে, কাঞ্চনও নাম করা, আমিও নাম করা হতে চাই। আর এখন বুঝতে পারছি কাঞ্চনের বডি আর ঋত্বিক রোশনের বডি হাজার গুণ তফাৎ। ক্রাশরা সব বডিওয়ালা ছেলেদের সাথে কথা বলে, তাই আমিও ভেবেছি আমিও বডি বিল্ডার হতে চাই। তাই আজকে থেকে জিম শুরু করে দিয়েছি, পুজোর সময় হয়ে যাবে। তারপর তুমি যদি ঋত্বিক রোশন হতে চাও আর তোমার বডি যদি কাঞ্চনের মতো হয়ে থাকে, তাহলে তুমি 1 মাস ধরে সকালে বিকালে সন্ধ্যায় সকাল দুপুর 2 কেজি করে ভাত খাও। পার্থর মতো ভুঁড়ি হয়ে থাকে তাহলে তুমি ডায়েট কন্ট্রোল করো। এবার তুমি যদি বলো 2 কেজি ভাত খাওয়া অসম্ভব ব্যাপার, তাহলে একটা কাজ করো, যখন তোমার পেটে আর ভাত ঢুকবে না তখন তুমি একটা কাজ করো, মুখে বিড়ি নাও আর এইটা করে এসো, আবার খাও, আবার এটা করে এসো। আর এবার তুমি যদি বলো যে আমি ডায়েট কন্ট্রোল করতে পারবো না, আমার খুব খিদে পায়, তাহলে তুমি একটা কাজ করো, বিটিএসদের খাওয়া দেখো ইউটিউবে, আর খেতে মন চাইবে না। এবার ধরো তুমি ঋত্বিক রোশন হয়ে গেলে, তাহলে বিশ্বাস করো ভাই, ট্রাস্ট করো, মেয়ের অভাব হবে না। শুধু ঋত্বিক রোশন হলেই হবে না। এবার কেউ কেউ বলবে আমি যদি ঋত্বিক রোশন হয়ে যাই, তাহলে ক্রিস মুভিতে যেমন ঋত্বিক রোশন উড়েছিল, অনেক শক্তি ছিল, সেরকম কি আমার শক্তি হবে, সেরকম কি আমি উঠতে পারবো? হ্যাঁ ভাই তুমি পারবে, শুধু একটা কাজ করতে হবে, তোমার ডানা গজাতে হবে। আর অনেকেই বলবে আমি কি করে ডানা গজাবো, ইউটিউবে সার্চ করো আমি কি করে ডানা গজাবো, অনেক ডানা গজানোর ভিডিও চলে আসবে। কেউ বলবে প্রেম করো, কেউ বলবে বাইকে করে স্পিডে রাস্তায় চল। এবার আমি একটা ভালো সাজেশন দিচ্ছি, যারা মোটা আছো তারা মোটাই থাকো, কারণ পার্থও মোটা আর পার্থরও টাকা আছে আর গার্লফ্রেন্ডও আছে, তাই পার্থর মতো থাকো, পার্থর মতো হও। ওকে, এবার আমার জিম করার টাইম চলে এসেছে, আমি চললাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।